হাসির মধ্যে আমার কান্নাটাই লুকিয়ে থাকে। তোমরা কি কেউ জানো বাংলাকে কেন মাতৃভাষা বলা হয়? কারণ মা তো কখনো বাবাকে বলতেই দেয়নি, তাহলে পিতৃভাষা হবে কোত্থেকে? হ্যাঁ মামা, মামা, ও মামা, কি হয়ে গেল? হায় ভগবান, ও মা, মা আরে মরিনি এখনো, কি হয়েছে? কি খেতে দাও, খেতে দাও। আরে ঘুমের সময় খেতে দাও খেতে দাও, খেতেই তো খেয়ে গেলি কিছুক্ষণ আগে। ঘুমের মধ্যে সারা শব্দ নষ্ট। তোমরা কি জানো তোমাদের মধ্যে এখনো অনেকেই অবিবাহিত আছে? কেন বলো তো? তোমাদের তো এখনো বিয়েই হয়নি, তাহলে তোমরা বিবাহিত হবে কোত্থেকে? এরকম নিত্য নতুন কিছু টিপস পেতে কিন্তু আমার সাথে যোগাযোগ রেখো। টাটা। অনেকে বলে তুমি ছাড়া আমার মনের অন্তরে কেউ নেই, শুধু তোমার ফটো তোমার চিন্তাই আমার মনের অন্তরে সব সময় বিরাজমান। বিশ্বাস করো, তাদের অন্তরে কুম্ভ মেলার ভিড় দেখা যায়, চুপ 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 করতে থাকে সব সময়ের জন্য, তাই না? আমার একটা বড় প্রশ্ন মনের মধ্যে না খালি ঘুরপাক খাচ্ছে, শান্তি পাচ্ছি না কিছুতেই। একটা কথা বলো তো, সবাই বলে এই জিনিসটা ওই জিনিসটা ইতিহাসে সাক্ষী আছে। আচ্ছা, ভূগোল, বাংলা, ইংলিশ, অঙ্ক এরা কি দোষ করেছে? সব ইতিহাসেই কেন সাক্ষী থাকে? হরলিক্স কোম্পানিকে আস্ত গিলে খেয়ে নিলেও তত বুদ্ধি হবে না যতটা জীবনে বাঁশ খেলে বুদ্ধি হয়, তাই না? কোনো ভাতা বলো, কোনো ভান্ডার বলো, কিছুই পাই না। আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হয়ে যাই, তাহলে কি আমি প্রতিবন্ধী ভাতাটা পেতে পারি? প্লিজ আমাকে একটু জানাও, আমার খুব প্রয়োজন। যত ইচ্ছা ইংরেজি শিখে নাও না কেন, একবার কুকুর পিছনে পড়ে গেলে না, হাট হাট এই কথাটাই বেরাবে। এই জেনারেশনটায় ভাই হয়ে গেছে ব্রো, বাবা হয়ে গেছে ড্যাড, মা হয়ে গেছে মম, আর বোন হয়ে গেছে লিটল সিস, আর হাজবেন্ড হয়ে গেছে হাব্বি। কারোর ক্ষমতা আছে বউকে নিয়ে কাটাছেড়া করার? ছেলের বিয়ের পরে ছেলের মারা বলবে, আমার ছেলেকে অতি যত্নে অত্যন্ত আদরে ছোট থেকে বড় করেছি, গায়ে একটা হাত পর্যন্ত কখনো দিইনি, এত ভালো করে বড় করেছি, এতটাই ফর্সা ছিল, একটা টোকা লাগলে গায়ে লাল হয়ে যেত। আমি বলি, ও শাশুড়ি মায়েরা, তাহলে ছেলের বউদেরকে কি অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, নাকি তার আকাশ থেকে হট করে টপকে গেছিল? সারাদিন করি বলে ভেবো না যে আমার মাথার মধ্যে কোনো চিন্তা নেই, আমার বুকে কোনো ব্যথা নেই, আমার অন্তরে কোনো মানে কিছু নেই। আমার আমার হাসির মধ্যে আমার কান্নাটাই লুকিয়ে থাকে।